আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সমিতি কিপারের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আব্দুল্লাহ আল মামুন। আমাদের সমিতি কিপার সফটওয়্যারে সম্প্রতি নতুন একটি আপডেট আনা হয়েছে, সেটি হচ্ছে সাউন্ড ইফেক্ট। আপনারা হয়তো লক্ষ্য করেছেন ইতোমধ্যে যে বিভিন্ন ট্রানজ্যাকশান ডিলিটের ক্ষেত্রে বিশেষ করে একটি সাউন্ড হচ্ছে। আর এই সাউন্ডটা আমরা কেন দিয়েছি তারও একটি বিশেষ কারণ আছে। সেটি হচ্ছে অনেক সময় আপনার যে সেনসিটিভ বিষয়গুলো, ডিলেট ডিলেট কিন্তু খুবই একটি সেনসিটিভ বিষয়। এটি মনের অজান্তেও মাঝে মাঝে যারা অ্যাডমিন থাকেন, ডিলেটের পারমিশন তো অ্যাডমিন ছাড়া অন্য কারো থাকে না। আপনারা যারা অ্যাডমিন আছেন তারা অনেক সময় অসাবধানতাবশত ডিলিট বাটনে চাপ দেন বা লেনদেনটা ডিলিট হয়ে যায় মনের ভুলে বা করে ফেলেন। সেক্ষেত্রে আমরা প্রত্যেকটা ডিলিটে সাউন্ড ইফেক্ট অ্যাড করেছি আমরা। এই সাউন্ড ইফেক্ট দেখা যাচ্ছে আপনারা যদি চান তাহলে অন করতে পারবেন, আবার অফ করতে পারবেন। অর্থাৎ সাউন্ড ইফেক্ট অ্যাক্টিভও করতে পারবেন, আবার সেটা ইনঅ্যাক্টিভও করতে পারবেন। সাউন্ড ইফেক্টগুলো দেখেন, এই যে ডিলেট বাটন আছে, আমি জেনারেল ট্রানজ্যাকশন লিস্টে যে আপনাদেরকে দেখাচ্ছে, এখানে যদি আমি ক্লিক করি তাহলে দেখেন একটা সুইট অ্যালার্টের মাধ্যমে একটা সাউন্ড ইফেক্ট হচ্ছে বা সাউন্ড হচ্ছে। এখান থেকে যদি আপনারা ওকে দেন বা দেখেন যখন সাউন্ডটা হচ্ছে তখন কিন্তু আপনারা বুঝতে পারতেছেন যে আমি ডিলেট বাটনে প্রেস করেছি। এই আমাদের বিভিন্ন অপশনে আস্তে আস্তে ধীরে ধীরে এই সাউন্ড ইফেক্ট চলে আসবে। আপডেট চলতেছে বা কাজ চলতেছে, এগুলো আপনারা পেয়ে যাবেন। আমি আরেকটা ট্রানজ্যাকশানে যাই, আমি হচ্ছে মান্থলি সেভিংস ট্রানজ্যাকশানে যাই। এখানে যাওয়ার পরেও দেখুন যে ডিলেট বাটন সাউন্ড ইফেক্ট এখানে ইমপ্লিমেন্ট করা হয়েছে। এভাবে প্রত্যেকটা সফটওয়্যারের প্রত্যেকটা সেকশনে ডিলেটের ক্ষেত্রে সাউন্ড ইফেক্ট অ্যাড করা হয়েছে। এখন আসেন, এই সাউন্ড ইফেক্ট অনেকের কাছে বিরক্ত লাগতে পারে। এই বিরক্ত লাগার কারণে এটা কন্ট্রোল করার ব্যবস্থা করা হয়েছে। আপনারা প্রাইমারি মেনুতে ক্লিক করবেন, প্রাইমারি মেনু থেকে সেটিংস অপশনে ক্লিক করবেন। সাউন্ড ইফেক্টসে যদি আমি ক্লিক করি, দেখুন এখানে সাউন্ড ইফেক্টস, ডিলেট অ্যালার্ট, এখানে আরও যে সমস্ত অপশন আছে পর্যায়ক্রমে আসবে, আপনারা পেয়ে যাবেন অটোমেটিক্যালি। ডিলিট অ্যালার্ট, এখানে ইয়েস আছে, আমি যদি নো করে আপডেট দিয়ে দেই তাহলে আমার আর ডিলেটের ক্ষেত্রে সাউন্ড কাজ করবে না বা সাউন্ড হবে না। তো চলুন ট্রাই করি। আমি অ্যাকাউন্টস থেকে অল জেনারেল এসিতে ক্লিক করলাম, এখান থেকে ট্রানজ্যাকশানস, ওকে। এখন যদি আমি প্রেস করি, দেখেন এখন আর কিন্তু কোনো সাউন্ড হচ্ছে না। এই হচ্ছে বিষয়। আবার আমি যদি পুনরায় এটা অ্যাক্টিভ করতে চাই তাহলে প্রাইমারি মেনু থেকে আমাকে যেতে হবে সেটিংসে যাওয়ার পরে একদম শেষে হচ্ছে সাউন্ড ইফেক্ট থেকে আপনারা এটা ইয়েস করে যদি আপডেট দিয়ে দেন তাহলে পুনরায় সাউন্ড ইফেক্টটি আপনাদের সিস্টেমে ইমপ্লিমেন্ট হয়ে যাবে। ওকে, এখান থেকে দেখুন আমি আবারও দেখি সাউন্ড ইফেক্টটা অ্যাক্টিভ হলো কিনা বা ইনাবেল হলো কিনা। ওকে, এইভাবে আপনারা সাউন্ড ইফেক্ট অ্যাক্টিভ ইনঅ্যাক্টিভ করতে পারবেন। তো ভালো থাকবেন সবাই, আর লেনদেন ডিলিটের ক্ষেত্রে সতর্ক থাকবেন। যে কোনো প্রয়োজনে সমিতি কিপারের সাপোর্টে যোগাযোগ করবেন।